মাটন বিরিয়ানি। আমি একটু উঠিয়ে দেখার চেষ্টা করি। দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এটা হচ্ছে মিক্সড রায়তা, স্ট্রিং রাইস, আর এখানে রয়েছে আপনার স্যুপ। 2 ধরনের স্যুপ এখানে রয়েছে, একদম ধোঁয়া ওটা। ওকে, স্যুপ। আর আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাজর্টেড ব্যাট আর মিক্সড ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা একটু দেখুন। শিওর। ফ্রাইড ভেজিটেবল।